একটা জাহাজ নিয়ে দড়ি টানাটানি, ইসরায়েল ইরান যুদ্ধে জড়িয়ে পড়ছে ভারত। দিল্লিকে নিয়ে শুরু হয়ে গেল দড়ি টানাটানি। ভারত সরকারের পদক্ষেপেই বদলে যেতে পারে মধ্যপ্রাচ্যের সংঘাতের গতি প্রকৃতি। আমেরিকা, ইসরায়েল না পুরনো বন্ধু রাশিয়া, কার পাশে দাঁড়াচ্ছে নম, সেই নিয়েই চলছে আন্তর্জাতিক মহলে উৎকণ্ঠা। 2026 সালটা ইতিহাসের খাতায় লেখা হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধের সাল হিসেবে। এটা পরিষ্কারভাবে বলা হচ্ছে একটা জাহাজকে কেন্দ্র করে। More and larger waves are coming. We are just getting started. আমেরিকার এখন একটাই উদ্দেশ্য, যেভাবেই হোক ভারতকে যুদ্ধের ময়দানে টেনে আনতে হবে। কিন্তু ঘরের পাশে পাকিস্তান আর বাংলাদেশের অনুপ্রবেশ, সন্ত্রাসবাদ সহ্য করেও ভারত যখন যুদ্ধে নামেনি, তখন নয়াদিল্লি যুদ্ধে নামবে ইরান ইসরায়েল বাওয়ালে? অসম্ভব। কিন্তু ভারত যুদ্ধে না জড়ালে টলে যেতে পারে আমেরিকার গদি। ভারত মহাসাগরে ইরানি যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়াটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা নিখুঁত ফাঁদ। ইরানের এই জাহাজটা ডোবানো হয়েছে কোথায়? ভারত মহাসাগরে শ্রীলঙ্কার উপকূলে। কার অধিকার? ওই জলসীমায় শ্রীলঙ্কার। এটা ভারতের জলসীমা নয়, এটা ক্লাস 4-5 ভূগোলের বই পড়া একটা বাচ্চাও জানে। যারা ম্যাপ দেখতে শিখেছে তারা অন্তত এটুকু জানে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে ভারতের সাধারণ মানুষের ইগোতে খোঁচা মারার জন্য, ভারত সরকারকে ইগোর ফাঁদে ফেলে উস্কে দেওয়ার জন্য, যাতে প্ররোচনায় পা দিয়ে ভারত একটা ভুল স্টেপ নিয়ে ফেলে আর সরাসরি সেই সর্বনাশ যুদ্ধে জড়িয়ে পড়ে। ভাবছেন একটা জাহাজ ডুবিয়ে আর ভেতরে কিছু লোক দিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে কি একটা দেশকে যুদ্ধে নামানো যায়? ইতিহাস বলছে হ্যাঁ যায়। আর এই টেকনিক আমেরিকার কাছে মোটেও নতুন কিছু না। পাতা উল্টে দেখুন, পার্ল হারবার নিয়ে তো আজও কনস্পিরেসি থিওরি চলে। অনেকেই বিশ্বাস করেন যে আমেরিকা জানতো জাপানিরা আক্রমণ করবে, কিন্তু তারা ইচ্ছে করেই সেটা হতে দিয়েছিল। কেন? কারণ জ্বলন্ত কোনো কারণ দেখাতে না পারলে আমেরিকার সাধারণ জনগণকে খেপিয়ে ওঠানো যেত না। তারা কখনোই ইউরোপ এশিয়ার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধকে জড়ানোটা মেনে নিত না। বেসিক্যালি জনগণের সেন্টিমেন্ট আদায়ের জন্যই পাতা হয়েছিল ওই ফাঁদ। একসময় আমেরিকা চোখ রাঙালে মধ্যপ্রাচ্য কাঁপত, আর আজ ইরানের মতো একটা দেউলিয়া দেশ, যাদের ওপর দুনিয়ার সমস্ত অর্থনৈতিক স্যাংশন চাপানো আছে, সেই ইরানকে বাগে আনতে পারছে না সুপার পাওয়ার আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে জো বাইডেন, সবার ইগো আজ আরব সাগরের জলে নাস্তানাবুদ। শুধু আমেরিকা নয়, চীন আর রাশিয়ার হালও খারাপ। চীনা অস্ত্রের হাইপ আজ শেষের মুখে। ইউক্রেন যুদ্ধের আগে ভ্লাদিমির পুতিনের একটা সুপারম্যান ইমেজ ছিল, আজ সেই ইমেজের সর্বনাশ হয়ে গেছে। ইরান রাশিয়ার সবচেয়ে বড় মিত্র, কিন্তু ইসরায়েল যখন ইরানের ভেতরে ঢুকে হামলা চালাচ্ছে, খামেনিকে অবধি নিউট্রালাইজড করে দিল, পুতিন কিছুই করতে পারলেন না। আর তাই ইরান আজ শুধু নিজে ডুবছে না, গোটা মিডল ইস্টকে নিয়ে ডুবছে, গোটা বিশ্বকে চরমভাবে অস্থির করে তুলছে। আর এই পুরনো ডামাডোলের মধ্যে একমাত্র মুখ উজ্জ্বল আছে কার? ভারতবর্ষের। কারণ ভারত কোনোদিনও আমেরিকার মতো আমি ত্রাতা, আমি হর্তাকর্তা বিধাতা বলে দাপাদাপি করেনি। ভারত ইসরায়েল দীর্ঘদিনের বন্ধু। খুব সামান্য প্রো ইসরায়েল স্ট্যান্ড পয়েন্ট নয়াদিল্লি নিয়েছে, কারণ ভারত চিরকাল সন্ত্রাসবাদের বিরুদ্ধে। কিন্তু তাই বলে ইন্ডিয়া সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে, ইসরায়েল কিংবা ইরান কারোর হয়ে একপাক্ষিক সুর চড়াবে, এই ফালতু আশা কারোরই ছিল না। যে কারণে ইরানের পতনে ভারতের মুখ তো অন্তত পড়ছে না। আমাদের অর্থনীতি ছুটছে, আমাদের মার্কেট স্টেবল, গোটা দুনিয়ার ইনভেস্টমেন্ট ভারতে আসছে, আর এতেই জ্বলে যাচ্ছে আমেরিকা। আমেরিকা খুব ভালো করেই জানে ভারতকে বড়সড় কোনো যুদ্ধে নামানো না গেলে এই দেশটার ইকোনমিক্যাল গ্রোথ আটকানো অসম্ভব, আর সেটা আটকানোর জন্যই এত আয়োজন চলছে। প্রথম বিশ্বযুদ্ধের দিকে তাকান। এই যুদ্ধে জার্মানিকে কূটনীতির ফাঁদে ফেলে জোর করে টেনে এনেছিল ব্রিটিশরা। আমাদের গদর পার্টির বাঙালি বিপ্লবী তারকনাথ দাস এই বিষয়ের ওপর একটা আস্ত বই লিখেছিলেন, জার্মানির ফাইট ফর ফ্রিডম। ব্রিটিশরা সত্যিটা সামনে আসার ভয়ে বইটা রাতারাতি নিষিদ্ধ করে দিয়েছিল। অটো ফন বিসমার্কের সেই বিখ্যাত এমস টেলিগ্রামের ঘটনাটাই ভাবুন। 1870 সালের 13 জুলাই প্রুশিয়ার রাজা উইলিয়াম অফ প্রুশিয়া অটো ফন বিসমার্ককে একটা টেলিগ্রাম পাঠান। এতে তিনি লিখেছিলেন, ফরাসি দূত ভিনসেন্ট ভেনেডেটি তার সঙ্গে দেখা করে স্পেনের সিংহাসন নিয়ে কিছু দাবি তুলেছেন।
রাজা সেই আলোচনার সারসংক্ষেপ টেলিগ্রামে পাঠিয়েছিলেন। বেসমার্ক টেলিগ্রামটা এমনভাবে সংবাদপত্রে প্রকাশ করেন যাতে মনে হয় প্রুশিয়ার রাজা ফরাসি দূতকে অপমান করেছেন, আবারও ফরাসিরাও রাজাকে অপমান করেছে। ব্যাস, যুদ্ধে সম্পূর্ণ অনিচ্ছুক থাকা সত্ত্বেও ফ্রান্স অন্ধের মতো যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং শেষমেশ জাস্ট ধ্বংস হয়ে যায়। আজ ভারতের টুলকিট গ্যাং ঠিক ওই এমস টেলিগ্রামের কাজটাই করছে। ফেক ন্যারেটিভ ছড়িয়ে ফরাসিদের মতো ভারতীয়দের ইগোতে ঘা দেওয়ার চেষ্টা করছে। আর সবচেয়ে বড়, সবচেয়ে প্রাসঙ্গিক উদাহরণ হলো গালফ ওয়ার। সাদ্দাম হোসেনও একটা সময় যখন বুঝেছিলেন যে আমেরিকার জোট বাহিনীর সাথে জেতা অসম্ভব, তখন তিনিও এমনই একটা চাল চালেন। তিনি হঠাৎ ইসরায়েলে মিসাইল ছুড়তে শুরু করেন। অথচ এই যুদ্ধে ইসরায়েলের কোনো সম্পর্কই ছিল না। সাদ্দাম ভেবেছিলেন ইসরায়েল প্রতিশোধ নেবে, পাল্টা আক্রমণ করবে এবং যুদ্ধে জড়িয়ে পড়বে। আর ইসরায়েল যুদ্ধে জড়ালেই আমেরিকার জোটে থাকা আরব ও মুসলিম দেশগুলো ইসরায়েলের সাথে লড়তে রাজি হবে না, তারা আমেরিকার জোট ভেঙে বেরিয়ে আসবে। কিন্তু ইসরায়েল সেদিন চরম সংযম দেখিয়েছিল। ইসরায়েল সেদিন কোনো পাল্টা হামলা করেনি। আজ ভারত মহাসাগরে ঠিক সাদ্দামের সেই চালটাই চালছে আমেরিকা এবং তাদের জোট, ভারতকে উস্কে দিয়ে যুদ্ধে নামানোর চেষ্টা। কিন্তু ভারত কি এই ফাঁদে পা দেবে? ভারত কি যুদ্ধে নামবে? না। যারা ভাবছেন ভারতের সরকার দুর্বল বলে চুপ করে আছে, তারা আসলে জিওপলিটিক্সের ক খ বোঝেন না। চুপ করে থাকাটা এবং সঠিক সময় চুপ করে থাকাটাই আসলে সবচেয়ে বড় শক্তি। ইতিমধ্যেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দারুণ ডিপ্লোম্যাটিক উত্তর দিয়েছেন এই প্রসঙ্গে। কোনো ইগোর খেলায় না গিয়ে অত্যন্ত ঠান্ডা মাথায় তিনি বলেছেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কেবল সামরিক সংঘাতের মাধ্যমে সমস্যার সমাধান হয় না। ইউক্রেন হোক বা পশ্চিম এশিয়া, আমরা একমত যে কেবল সামরিক সংঘাতের মাধ্যমে কোনো সমস্যার সমাধান সম্ভব নয়। আমরা সংঘাতের দ্রুত অবসান এবং শান্তির জন্য সকল প্রচেষ্টাকে সমর্থন করে যাব। তবে এর সঙ্গেই সব ধরনের জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের মূলোৎপাটন জরুরি। এই স্টেটমেন্টটা বাস্তবিকই একটা মাস্টার স্ট্রোক। এখানে দারুণ একটা ব্যালেন্স বজায় রেখেছেন প্রধানমন্ত্রী। একদিকে তিনি জঙ্গিবাদের মূলোৎপাটনের কথা বলে ইসরায়েল এবং পশ্চিমী দেশগুলোকে বার্তা দিয়েছেন যে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আবার অন্যদিকে সামরিক সংঘাতের মাধ্যমে সমাধান সম্ভব নয় বলে তিনি সরাসরি আমেরিকার যুদ্ধংদেহী নীতির গালে থাপ্পড় মেরে দিয়েছেন। আমেরিকা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে একের পর এক ফাঁদ পাচ্ছে ভারতের জন্য, হাতে মারতে না পেরে ভাতে। এমনকি প্রতিবেশী সমস্ত দেশকে ভারতের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে অস্বস্তিকর একটা পরিবেশ আমেরিকা তৈরি করতে চেয়েছিল। শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, এমনকি বাংলাদেশ অবধি এই ফাঁদে পা দিয়েছে। ট্যাক্স বাড়িয়ে আমেরিকা ভেবেছিল আমাদের নাভিশ্বাস উঠিয়ে দেবে, কিন্তু কিছুতেই যখন কিছু হলো না, তখন আমেরিকা নেমেছে এই নোংরা খেলায়। ইরানের ওই রণতরীটা কিন্তু কোনো যুদ্ধ করতে আসেনি। এটি ছিল ভারতের নৌসেনার অতিথি, এসেছিল ভারতের আন্তর্জাতিক নৌ মহড়ায় অংশগ্রহণ করতে। জাহাজে প্রায় 130 জন ট্রেন্ড অফিসার উপস্থিত ছিলেন। কোনো রকম কোনো সতর্কতা ছাড়াই হঠাৎ জাহাজটির উপর টর্পেডো ছোড়ে মার্কিন ডুবোজাহাজ। শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলের কাছে হামলাটা হয়, কিন্তু পুরো দায়টা ঠেলে দেওয়া হয় ভারতের দিকে। উদ্দেশ্যটা জলের মতো পরিষ্কার, যেভাবেই হোক বাধ্য করা ভারতকে রিয়্যাক্ট করতে। ওদিকে এই ঘটনার পরপরই মার্কিন ট্যাঙ্কারে হামলা চালিয়েছে IRGC। আমেরিকার তরফ থেকে আর একটা পাল্টা অ্যাটাক জাস্ট সময়ের অপেক্ষা। বিশ্বের তাবড় সুপার পাওয়াররা আজ নিজেদের তৈরি যুদ্ধের আগুনে নিজেরাই পুড়ছে। তাদের অস্ত্রের অহংকার, তাদের ইগোর পতন গোটা দুনিয়া আজ নিজের চোখে দেখছে। আর সেই ছাইয়ের ভেতরে থেকে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছে এক নতুন সুপার পাওয়ার, ভারতবর্ষ। খুব স্বাভাবিক যে এটা আমেরিকার সহ্য হবে না। তাই বলবো, ধৈর্য রাখুন, ভরসা রাখুন, নিজের দেশের প্রতি প্ররোচনায় পা দেবেন না। জিরো লাইন সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্স আপনার জন্য খোলা।